হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজ আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আপনার বর্তমানে যে এখন আপনার নিউ যে ভিডিওগুলো সেগুলো এখন আপলোড হবে, যে আপনার ফ্রিজের যে আপনার যে নিউ মডেলগুলা এগুলার আপনার যে প্রাইস সম্পর্কে, এগুলার মডেল সম্পর্কে, আপনার এগুলার যে আপনার লিটার, ঠিক আছে, তো সিফটি আপনাদের সব কিছু এখন একটা একটা করে ফ্রিজের বুঝাবো, ঠিক আছে। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা কিন্তু প্রতিনিয়ত আপনি কিন্তু পার্ট বাই পার্ট একটা যে কোনো ফ্রিজের ওয়ালটন যে আপনার যে এক্সক্লুসিভ শোরুম, ঠিক আছে আমাদের এটা। তো আজ আপনাদের যেটা দেখাবো, যে আপনাদের যে কোনো মডেল নাম্বারের যে আপনারা যে যে প্রাইসগুলো আছে, তো সেগুলা, তারপর আপনার যে ফ্রিজের কত লিটার, ঠিক আছে, সেগুলো সম্পর্কে আপনাদের সেগুলো বুঝিয়ে দিব, ঠিক আছে। তো সেগুলো কিন্তু এখন নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা প্রতিনিয়ত পাবেন, ঠিক আছে। তো আজ আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার 1B6, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার 132 লিটার। তো আজ আপনাদের সেটাই দেখাবো। তো এর পরবর্তীতে আপনারা কিন্তু অন্য ভিডিওতে আপনারা কিন্তু আবার অন্য কোনো মডেল যে ফ্রিজগুলো আছে সেগুলো কিন্তু আজ থেকে আপনারা পাবেন। তো আজ যেটা শুরু করা হচ্ছে সেটা হচ্ছে আপনার 1B6 132 লিটার। তো ভিউয়ার্স, চলেন বেশি দেরি না করে আপনাদের দেখিয়ে দেই যে আপনার 1B6-এর যে কোয়ালিটি যে আপনার 1B6 ফ্রিজটা আপনার কীরকম। তো ভিউয়ার্স, চলেন বেশি দেরি না করে আমরা ভিডিওতে চলে যাই। আর হ্যাঁ, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলেন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন 12 ইয়ার্স গ্যারান্টি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার WFD 1B6, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সর্বনিম্ন ওয়ালটনের আপনার এটার যে লিটার হচ্ছে 132 লিটার। এটা হচ্ছে আপনার ক্রস ভলিউম, আর নেট ভলিউম হচ্ছে আপনার 129 লিটার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার গ্লাস ডোর, দেখতে পাচ্ছেন। অনেক ভালো কোয়ালিটি সিস্টেম ফ্রিজ ওয়ালটনের। এটা হচ্ছে আপনার GDEL, ঠিক আছে। এটা হচ্ছে আপনার GDEL। এটার প্রাইস হচ্ছে আপনার 25,990 টাকা। এটা হচ্ছে আপনার নেট প্রাইস ওয়ালটনের। তো এখানে যদি আপনাদের একটু ভিতরে জায়গাটুকু দেখাই, ঠিক আছে, দেখেন ভিতরে জায়গাটা অনেক ভালো কোয়ালিটি এবং কি কালারফুল একটা ফ্রিজ। এটা হচ্ছে আপনার 2 থাক, দেখতে পাচ্ছেন, একটা দুইটা। এটা হচ্ছে আপনার ডিপ, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিপ। তারপরে যদি আপনাদের একটু দেখাই যে নর্মালটা, এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার নর্মাল। এটা আপনার প্লাস 2 থাকি, উপরে দেখতে পাচ্ছেন একটা থাক, আর নিচে আর একটা হচ্ছে আপনার ড্রয়ার। এই ড্রয়ারটা যদি আপনাদের একটু খুলে দেখাই, দেখুন ড্রয়ার, ঠিক আছে, অনেক ভালো কোয়ালিটি সিস্টেম। এটা হচ্ছে আপনার যদি কম দামে আর কি নিতে চান, এটা হচ্ছে আপনার GDEL, ঠিক আছে। আপনার অনেক কালারফুল, দেখেন বিভিন্ন ধরনের কালার আছে। এটা হচ্ছে আপনার রেড কালার। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, বিভিন্ন ধরনের কালার আছে। তো আজকে কিন্তু আপনাদের যেটা দেখালাম সেটা হচ্ছে আপনার 1B6, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার 132/129 লিটার। এটা হচ্ছে আপনার ক্রস ভলিউম এবং নেট ভলিউম দুটোই আপনাদের বললাম। তো এটার প্রাইস তো আপনাদের বলছি, এটার প্রাইস হচ্ছে আপনার 25,990 টাকা, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার নেট প্রাইস। আপনাদের যদি একটু কোয়ালিটি সিস্টেমটা যদি একটু এই সাইড থেকে দেখাই, দেখেন ব্যাকগ্রাউন্ড কোয়ালিটি সিস্টেমটা অনেক ভালো কোয়ালিটি সিস্টেম ফ্রিজ এটা। তো ভিউয়ার্স, আজকে যে আপনাদের যেটা দেখালাম, তো এভাবে কিন্তু আপনার এক একটার যে আপনার যে ফ্রিজগুলো আছে ওয়ালটনের যে মডেল নাম্বার, তো আপনাদের কিন্তু এখন প্রতিনিয়ত, ঠিক আছে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা ভিডিও পাবেন যে কিভাবে আপনার যে কোনো মডেল নাম্বার যে ফ্রিজগুলো আছে সেগুলো আপনাদের যে আপনার যে কত লিটার এবং কি আপনার কত ঠিক আছে, এগুলো নিতে পারেন। তো আমাদের কাছ থেকে যদি আপনারা নেন, আপনারা কিন্তু 10 থেকে 15% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর হ্যাঁ, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য।